নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনাই করি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নাক ডাকা বন্ধ করবেন। তো আজকে ঘরোয়া আমি 9টা পদ্ধতি বলবো, যে 9টা আমি ঘরোয়া টোটকা বলবো। এই টোটকাগুলো আপনারা 9টার মধ্যে যে কোনো দুটো কি একটা পালন করেন, সেক্ষেত্রে নাক ডাকা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এবং আমি 2 থেকে 3টে ওরাল এক্সারসাইজ বা মুখের কিছু ব্যায়াম বলবো, যেগুলো করলে আপনাদের নাক ডাকার প্রবণতা সম্পূর্ণ কমে যাবে। তৃতীয় হচ্ছে আপনাদের কাদের কাদের নাক ডাকার প্রবণতা হয় এবং কি কি কারণে হয় এবং কি কি টেস্ট হয়, এটা নিয়ে আলোচনা করব। প্রথম যাওয়া যাক ঘরোয়া টোটকা কি ইউজ করবেন। তাই জন্য 9টা টোটকা বলবো। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে, আমাদের সাধারণত প্রত্যেকটা বাঙালি বাড়িতে বা ইন্ডিয়ার ম্যাক্সিমাম বাড়িতে গাওয়া ঘি পাওয়া যায়। গরুর দুধে বা মোষের দুধে যে ঘি পাওয়া যায়, সেই ঘি আপনি ঘুমাতে যাওয়ার আগে রাতের বেলায় প্রত্যেকটা নাকের ফুটোতে 2 ফোঁটা করে গাওয়া ঘি গরম করে হালকা করে যখন লিকুইড হয়ে যাবে, দানা দানা হলে তো যাবে না, একটু লিকুইড হয়ে যাবে, তখন নাকের ফুটোর মধ্যে 2 ফোঁটা করে যদি দিয়ে দেন, এটা কিন্তু আপনার ভেতরে যে আছে বা যে শ্বাসনালী আর গ্রাসনালীর মাঝখানে যে কপাটিকাটা, সেই কপাটিকাটাকে যখন আপনি বারবার নিঃশ্বাস নিচ্ছেন ড্রাই হয়ে যায় এবং সেটা কম্পন করতে থাকে এবং জায়গাটা সরু হয়ে যায়। এই ঘি যাওয়ার ফলে সেই জায়গাটাকে স্লিপ করে দেবে, যেখানে কম্পন হতে অনেকটাই বাধা দেবে, আপনার নাক ডাকার প্রবণতা অনেকটাই কমে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনার অপরাজিতা চা। অপরাজিতা ফুল দেখবেন দুর্গা পুজোতে লাগে বা শিবের পুজোতে লাগে, বা অনেক সময় দেখবেন যে এই অপরাজিতা ফুল কৃষ্ণকেও দেওয়া হয়, বা তারা মায়ের ছবি দেবেন অনেক সময় অপরাজিতা মালা থাকে নীল কালারে। এই অপরাজিতা চা আপনি বাজার থেকে কিনতে পারেন, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো বা যে কোনো অনলাইন থেকে আপনি কিনে নিতে পারেন। অথবা যারা গ্রামে থাকেন তারা এই অপরাজিতা ফুল কালেক্ট করবেন, শুকিয়ে নেবেন, শুকিয়ে একটা জায়গায় প্রিজার্ভ করবেন। যখন আপনার যার প্রবলেম হয় তাকে 2 থেকে 3টে অপরাজিতা জলে দিয়ে ফুটিয়ে চা বানাবেন। চাটা নীল নীল রং হয়ে যাবে বা ব্লু কালার হয়ে যাবে, তখন নামিয়ে নিয়ে তাকে খাওয়াবেন। দিনে 2 থেকে 3 বার, এটা কন্টিনিউ 7 থেকে 10 দিন করুন, এটা সুফল পেতে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে ভিটামিন সি। প্রত্যেকটা ইন্টারন্যাশনাল কোম্পানি, অ্যামওয়ে, মদিকা, ভেস্টিজ, এই গ্লাওয়ে, নানান রকম কোম্পানি, তাদের কাছে ভিটামিন সি পাওয়া যায়। অথবা আপনার মেডিকেল শপে গিয়েও কিন্তু ভিটামিন সি কিনতে পারেন, স্ট্যান সি অথবা লিম সি, নানান রকম কোম্পানি আছে, তাদের নাম বায়োসি, প্রচুর কোম্পানি আছে, যেগুলো 1 টাকা থেকে 1.5 টাকা একটা ভিটামিন সি ট্যাবলেট 500 মাইক্রোগ্রাম থাকে। আপনি সারাদিনে যদি একটা করে ভিটামিন সি চুষে খান, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাক ডাকার প্রবণতা কিন্তু অনেকটাই কমে যাবে। এটা কন্টিনিউ যদি আপনি 1 মাস ইউজ করেন, সেক্ষেত্রে আপনার কস্টিং পড়বে পার ডে 1 টাকা, মানে 30 দিনে 30 টাকা। এর থেকে সস্তা কিছু আজকের দিনে হয় না। তৃতীয়ত হচ্ছে, অনেকেরই ঘুমাতে যাওয়ার আগে একটু গরম দুধ খাওয়ার প্রবণতা আছে। যাদের দুধ খাওয়ার প্রবণতা, তাদের দুধের মধ্যে সামান্য 2 থেকে 3 চিমটে মতন হলুদ গুঁড়ো মিশিয়ে দেবেন, মিশিয়ে খাবেন। এতেও কিন্তু আপনাদের নাক ডাকার প্রবণতা আস্তে আস্তে কমে যাবে। তারপরে এটা হচ্ছে রসুন। রসুনকে বলা হয় মহা ঔষধি, যে এই ওষুধের গুণে ভরপুর। তো এই রাতে শোয়ার আগে বা যখন আপনার রাতে খাবার খাচ্ছেন, সেই সময় যদি 2টো করে রসুন আপনি সঙ্গে খেয়ে নেন, অনেকে যেমন পেঁয়াজ খাওয়ার প্রবণতা থাকে, সেটা যদি 2টো রসুন যদি আপনি খেয়ে নেন, আপনার কিন্তু ঘুমের সময় নাক ডাকার প্রবণতাটা আস্তে আস্তে কমে যাবে। দ্বিতীয় হচ্ছে অলিভ অয়েল। রাতে শুতে যাওয়ার আগে আপনি যদি 1 চামচ অলিভ অয়েল ডাইরেক্ট খেয়ে নেন এবং 2 ফোঁটা অলিভ অয়েল নাকের ফুটোগুলোর মধ্যে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু নাক ডাকার প্রবণতা আস্তে আস্তে কমে যাবে। তো ঘটনা হচ্ছে, এবার যাওয়া যাক কি কি ব্যায়াম করবেন। আরও 2টো কথা বলে দিই। দারচিনি বা এলাচ যে কোনো একটা আপনি রাতের বেলায় চিবিয়ে খেয়ে নিতে পারেন, তাতেও কিন্তু নাক ডাকার প্রবণতা কমে যাবে। যে ব্যায়ামগুলো আপনাদের করতে হবে, সেই ব্যায়ামগুলোর মধ্যে দেখবেন, ইএনটি ডাক্তারের কাছে দেখাতে গেলে অনেক সময় দেখবেন জিভ বার করে এ উচ্চারণ করতে বলে। জিভটাকে একটা কটন প্যাক দিয়ে জিভটাকে টেনে ধরে এবং তাকে আপনাকে এ উচ্চারণ করতে বলে। ঠিক এইভাবে এইভাবে যদি আপনি এ উচ্চারণটা দিনে 4 বার 5 বার করেন, 3টে ভাগে, সকাল দুপুর রাত্রে খাওয়া দাওয়া
আগেই করবেন, খাওয়া দাওয়ার পরে করবেন না, সকালের দিকে করে নেবেন। এটা মোটামুটি একটা টাইমে 20 বার বলবেন। এইভাবে কিন্তু এই ব্যায়ামটা যদি আপনি করেন, এক্ষেত্রে আপনাদের নাক ডাকার সমস্যাটা কিন্তু অনেকটাই মিটে যাবে। দ্বিতীয়, আপনি জিভটা আপনার হার্ড প্যালেট থেকে সফট প্যালেটে নিয়ে যাবেন, জিভটাকে উল্টিয়ে দিয়ে, ঠিক এরকমভাবে একদম সফট প্যালেট লাগিয়ে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড রেখে দেবেন। এইভাবে 3-4 বার এরকমভাবে করবেন। 5 থেকে 10 সেকেন্ড রাখবেন, আবার ছেড়ে দেবেন, আবার রাখবেন, আবার ছেড়ে দেবেন। এবার 3-4 বার সেট আপে করলে এটাকে আপনি 10-15 দিন করলেই তার সুফল পেতে থাকবেন। এবং দ্বিতীয় হচ্ছে, আপনি জিভটাকে যতটা পারবেন সামনের দিকে বার করে রাখতে পারেন। দেখবেন আপনার এই জায়গাগুলোতে একটা টান ধরছে, যেখানে আপনার টনসিলটা আছে সেই জায়গাগুলো বা গ্ল্যান্ডের পাশগুলো এবং র্যামাস অফ ম্যান্ডিবুলারের পাশে যেমন টান টান মনে হচ্ছে, এটাতেও কিন্তু আপনার যদি ছোটোখাটো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে কমে যাবে। দ্বিতীয় হচ্ছে, আপনি অরুণাম্বিলম এবং কপালভাতি, ভস্ত্রিকা, এইগুলো যদি আপনি প্রত্যেক দিন একবার সকালে করতে পারেন, সেক্ষেত্রে নাক ডাকা থেকে আপনি 100% আস্তে আস্তে কমে যাবে। এবার আসা যাক কাদের কাদের নাক ডাকে। যারা প্রচণ্ড মোটা, ওবিসিটিতে ভুগছেন, তাদের কিন্তু নাক ডাকার প্রবণতা হবে। যাদের গলা অনেকটাই মোটা, ডবল চিন থাকে বা ডবল চিবুক এরমভাবে, তো তাদেরও কিন্তু গলা মোটা হওয়ার জন্য, গ্রীবাটা মোটা হওয়ার জন্য তাদেরও কিন্তু নাক ডাকার প্রবণতা হবে। যারা প্রচণ্ড অ্যালকোহল নেন তাদেরও কিন্তু নাক ডাকার প্রবণতা হয়ে যায়। যারা প্রচণ্ড স্মোকিং করে তাদেরও কিন্তু নাক ডাকবে। এবং যেসব প্রেগনেন্ট মাদার বা সন্তান সম্ভাবনা, তাদেরও কিন্তু নাক ডাকার প্রবণতা থাকবে। তো ঘটনা হচ্ছে যে এইগুলোতে আপনার পাশে যে আপনার সঙ্গিনী যে ঘুমায়, সে আপনার সম্পূর্ণ বিশ্লেষণ করতে পারবে। এই সমস্যাতে এইগুলো যদি করার পর, এই ঘরোয়া টোটকাগুলো যদি কমে যায় তো ভালো, আর যদি না কমে সেক্ষেত্রে আপনাকে একজন স্পেশালিস্ট ডাক্তার, ইএনটি সার্জনের সঙ্গে কথা বলাটা বিশেষ দরকার। সেখানে আপনাকে প্রথমে যেটা করবে, সেটা তারা নিজের মতন ক্লিনিক্যাল টেস্ট করার পর যদি বুঝতে না পারে, সেক্ষেত্রে আপনাকে সোনোগ্রাফি করাবেন এবং পলিসোনোগ্রাফি তারা বুঝতে পারবেন যে কোথায় কি হয়েছে এবং সেই মতো আপনাদের ট্রিটমেন্ট দেবে। তো যদি এগুলো ভয়ের বিষয় নয়, অনেক সময় নাকের মধ্যে পলিপ থাকলে বা সিস্ট জমে গেলেও নাক ডাকতে পারে, আবার জেনেটিক কারণেও নাক ডাকতে পারে, বা টনসিল ইনফেকশনও নাক ডাকতে পারে। তো আমি আজকে আমার মতো বোঝাবার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক শেয়ার করবেন। আর যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছা হয়, আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা আমাকে মেসেজ করতে পারেন, অথবা আমার ইমেলে গিয়ে মেল করতে পারেন। তা আমি সমস্ত উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। নমস্কার।